এস মজুমদার কারোপ্র্যাকটিক। নাম বলো? আব্দুল হালিম, বরুড়া বাড়ি। আমরা কি এর আগের ভিডিওতে বলছিলাম, চিকিৎসার আগে একটা ভিডিও দিয়েছিলাম। এখন আজকে সব কয় নাম্বার চিকিৎসা? আজকে 5 নম্বর। 5 নাম্বার চিকিৎসা ধরে। তার হলো দুইটা হাতের দুইটা অপারেশন, এই একটা এবং অপারেশন, দুইটা অপারেশনের পর সে হাত দিয়ে কোনো কাজ করতে পারে না। এখন কি পারে? হাত দিয়ে এখন হাতের অনেকটা লুজ হয়ে গেছে, অনেকটা লুজ হয়েছে। হাত দিয়ে কাজ করতে পারে, শক্তি পায় উনি, একটু ইয়ে হইতেছে, শক্তি পাওয়া যাচ্ছে। আঙ্গুল কোটা শুধু এইটা ছাড়া শক্তি না, শক্তি পাইতেছ। আচ্ছা আচ্ছা। তারপরে হাত দিয়ে ঘুষা ঘুষা মারতে হবে নি? এটা তো আগেতে আছে, আছে আগে আগেতে আছে। হ্যাঁ, তো উপর দিকে ধরো, ধরো পিছে নাও, পিছে পিছে মা ভাইয়া পিছে নাও, পিছে নাও, একটা ধরো। পারছো? কোনো জায়গায় আটকায় না? আচ্ছা, আটকায় না। তার হাতের সমস্যা মোটামুটি 70% শেষ, এবং আমরা তাকে 1 সপ্তাহ ছুটি দিয়েছি, কারণ আমাদের চেম্বার 1 সপ্তাহ বন্ধ থাকবে। অপরদিকে তার কোমরের ব্যথা সমস্যা, পায়ের সমস্যা, এগুলো প্রায় 60-70% শেষ হয়ে গেছে। এই কারণে এখন যে আমাদের এখানে চিকিৎসা, তোমার অপারেশনে কোনটাতে খুশি তুমি? এখানে ভালো। খুশি কোনটাতে? এটাতে। এইটাতে খুশি। তো আমাদের রোগী যদি আমাদের চিকিৎসায় খুশি থাকে, আমাদের কিছুই বলার থাকে না। এটাই আমরা চাই, সকল রোগী ভালো থাকুক। তোমার মতো যারা অপারেশন করে, এই অপারেশন করে আর করতে যারা যায়, তাদেরকে কি বলবা? না, এই জায়গাটাই ভালো। না, তাদেরকে কি বলতে চাও তুমি? অপারেশনটা ভালো না এখানে ভালো? ও না, অপারেশনটাতে এইটা ভালো। এইটা ভালো, এটা ভালো। ব্যায়ামের ট্রিটমেন্টটা হয়, এটা সম্পূর্ণ ব্যায়ামের মাধ্যমে চিকিৎসা হয়। তো ব্যায়ামের মাধ্যমে চিকিৎসা হয়, সামান্য কিছু ওষুধ লাগে, এটা সব ক্ষেত্রেই লাগে, সকলের ক্ষেত্রে লাগে। এটা অনেক ডাক্তাররাও দিয়ে থাকে, আমরা দিয়ে থাকি। তবে এইরকম জঘন্যতম কাজটা আর করবেন না কেউ। এই অপারেশনটা মানে আপনার হাত বাড়ি হয়েছে, হাত পুড়ে গেছে, হাত নষ্ট হয়ে গেছে, হাতে কিছু আর দিতে পারতেছে না, ঘুমাইতে পারতেছেন না, এখানে অপারেশন, এখানে অপারেশন, এখানে অপারেশন, এইটা করা থেকে বিরত থাকলে আমি মনে হয় ভালো হবে নাকি? এটা তোমার অভিজ্ঞতা থেকে বলো। জি, এখানে আসলে ভালো। আচ্ছা, তো ঠিক আছে, খোদা হাফেজ।